সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ। আমি আবার আজকে চলে আসছি বানেশ্বর বাজারে। এই বানেশ্বর বাজারটি অবশিষ্ট রাজশাহী জেলায় পুরাতন বানেশ্বর বাজার। তো আপনাকে আজকে কিছু উন্নত জাতের পাঠা দেখাবো আর দামটা জানাবো। তো আমাদের সঙ্গে থাকুন। না, আমি পুকুর নিচ্ছি অলরেডি, বেশি পুকুর নিব, নাহলে তো 2 মাস পর করতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এটা কি জাতের পাঠা? ফার্মের রামের দামাতে হয়েছে? হ্যাঁ, মানে এখনো এখন তো সেরকম দাম বলছে না, যে পাঠা যেটি ন্যায্য দাম ওটি বলতেছে না। কত কি বলছে এটা? এটা বলছে 20 ভাঙ্গি। 20 ভাঙি বলছে। এটা কেমন কি দাম হলে বিক্রি করবে? এটার দাম 40-35 এরকম। 25 হলে বিক্রি করবে। 32,000 টাকা দাম চাইছি। ওরা হেঁটে যখন পরে দালালে কাজ তো বাজারে তো ধরুন দালালে করে কিনলো হ্যাঁ হ্যাঁ, বকরি হাটা গরু হাটাতে। এটা ফিক্সড দাম কত হলে বিক্রি করবেন? এটি দেখা যাক কি করবেন উঠে কত মিলিয়ে 20 ভাঙ্গি দাম 26 হলে বেচা যাবে। 25-26 হলে বেচা যাবে। ভাই কি জাতের পাঠা ভাই? হ্যাঁ, কি জাতের পাঠা এটি? এটি কছে বিদেশি পাঠা। ক্রস। এটা বাড়ির? বাড়ি দামাদাম হয়েছে এটার? হ্যাঁ, দামাদাম হয়েছে এটার? না, এই বাড়ির দাম আমি করাই না। এখানে হয়েছে কি? এখানে বুঝতে পারে 5 জনে। কত বলছে এটা? আপনি নেবেন কি না? ওই ভাগে দাম এখনো বলেনি, এখন রেডি আসছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আপনি? দেখি কত বলে, 20-এর উপর তো 20-এর উপর বেচার ইয়া করছে। এর দাঁত কয়টা? দাঁতেন এখন এখন দাঁতে নাই। আচ্ছা, দর্শক ভাইরা, আমি আবারও বলছি, এটা হচ্ছে আমাদের বানেশ্বর হাট। এই বানেশ্বর হাটটি সপ্তাহে আপনারা হচ্ছে 2 দিন বসে, সেটা হলো শনিবার আর হচ্ছে মঙ্গলবার। তো আপনাকে কিছু পাঠা দেখাচ্ছে, দামগুলো জানাচ্ছি। এটার দাম প্রাইস হচ্ছে 45,000 টাকা হলে বিক্রি করবেন। অনেক সুন্দর, দেখেন অনেক বড়। আর কোনো কথা নেই, এইবার দাম দর করিনি, এক কথা করিনি, সহজ হিসাব, আর কোনো কথা নাই। ওই পর্যন্ত আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? এটা কি তাদের পাঠা ভাই? তুতার কথা ভাই, তোতা? তুতার কস। বুঝতে পারছি। দাম হয়েছে ভাই? দাম দর সেভাবে হয়নি, কবর লিয়ে আসুন তো। ও আচ্ছা, এটা কেমন কি প্রাইস হলে বিক্রি করবেন? 1030-এ। 30,000 হলে বিক্রি করবেন। এটার বয়স কেমন করে হবে? বছর 2 বছর। আচ্ছা, এটা কি ব্যবসা না বাড়ির? বাড়ির হ্যাঁ? বাড়ির বাড়ির। মাথাটাই তোমার টাকা পয়সা গেছে, এখন এত দাম চলে বেচা হবে না। তোমার এটা কি জাতের পাঠা তো স্যার? কি জাতের পাঠা এটা? দেশি পাঠাই দেশি। দামাদামি হয়েছে তো স্যার এটার? 9,000 বলছে। দুশো একটা দেখছেন, এটা হচ্ছে আপনার 9,000 টাকা প্রাইস বলছে এই পাঠাটার। এটা ছবি তোলার উদ্দেশ্যটা কি? আমারে দর্শক ভাইরা, আজকে এই পর্যন্তই। তো আমার সঙ্গে থাকুন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার করবেন।
এসব কি নেমসি বকরি লিয়ে আসেন এর সব নাকি বাচ্চা বাচ্চা বাচ্চার করে বাচ্চা পয়লা বাদ তো কলকাতা রাত পইল আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই? হ্যাঁ ভালো ভাই। এগুলো আপনার ছাগল তাই না? হ্যাঁ আমার ছাগল। কি জাতের এগুলো? এগুলো হলো আপনার এটি 10 লাখ। আসলা হ্যাঁ। এটার বাচ্চা? হ্যাঁ এটি বাচ্চা একটা বাচ্চা। এটা দাম নেমেছে? হ্যাঁ কত বলছে এটা? এটার দাম হচ্ছে আপনার 5,000 5,000 কম দুই চাই। দুইটা মিলি 5,000 হ্যাঁ। টাকা বলছে। বাজার খুব খারাপ ভাই। কত হলে বিক্রি করবেন এটা? বিক্রি 5.5 6। 5.5। আপনার নাম্বারটা বলেন তো। 01736 936369। তো দর্শক ভাই এই ধরনের যদি ছাগল নিতে চান ভাইকে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা দিয়ে দিলাম। আচ্ছা আজকে এই পর্যন্তই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার করুন।